गुड आफ्टरनून स्टूडेंट, वेलकम टू आवर चैनल। ओके, आज आगे दिन तुम्हारे हमें देखिए रिभेट की, रिभेट जॉइंट की, ठीक है, टाइप्सगुलो। रिभेट जॉइंट की दुटो मेटल के, ठीक है, हमें रिभेट हम एक जॉइनिंग प्रसेस जेखने दुटो मेटल के जॉइंट करते, ठीक है, सेटा छिलो रिभेट जॉइंट। जे रखम अदर सोल्डरिंग धरो वेल्डिंग है सरकम ही रिभेटो हे एक परमानेंट बा सेमी परमानेंट जॉइंट। तो आज के देखो शेप्स अफ रिभेट हेड, मैंने रिभेटर धर मेन जेटा हेड, विभिन्न रकम रिभेट थे। तो क्यों चिनब ये रिभेटगुलो देखे विभिन्न रकम हेडे हमें कि रिभेटर तीनटे पार्ट थे, एक हे हेड, एक हे बडी सैंक और एक हे टेल, मैं नीचे पोर्सन के टेल बोले। तीनटे हे रिभेटर पार्ट। तो क्यों चिनब जो कौन रिभेट, आप रिभेटर हेड देखे चिनब, ठीक है। तो विभिन्न रकम रिभेट थे, तर मध्य देखो चारटे। एक नम्बर होच्छे स्नैप हेड, ठीक है। दो नम्बर होच्छे काउंटर सिंक हेड, काउंटर सिंक हेड। तीन नम्बर कॉनिकल हेड, बटे के कोन हेडो बोले। और एकदम शेषे चार नम्बर होच्छे फ्लैट हेड। ओके, तो प्रथम देखो स्नैप हेडर होच्छे एरकम साइड एक हाफ सार्केल, ठीक है, अनेकटा डिम्बाकृति, नीचे सार्केल नीचे जो पोर्शनटा और ऊपरटा एरकम हय रेक्टेंगुलर शेपे। दो नम्बर जेटा छिलो काउंटर सिंक, काउंटर सिंके ये जैगा जेमन सेम एकदम माझखाने टू ट्रापेजियम आकृतिर आछे, तारपर थेके राउंड शेप जेटा हाफ सार्कुलर शुरू। तीन नम्बर जेटा कॉनिकल हेड, ये कॉनिकल हेडटा होच्छे स्नैप हेडेर ही पार्ट, ठीक आछे। स्नैप हेड के हैमारिंग करे, स्नैप हेड के हैमारिंग प्रसेसे माने सूचालुर मतो करे कॉनिकल हेड के बनानो हय। देखते पाच्छो कॉनिकल माने बा कोन हेडेर माने होच्छे कोन, कोणाकृति आकार हय सेटाई देखो। देखते पाच्छो ये हेडटा त्रिभुज बा कोणाकृति कोणेर आकृतिर हय। आर एकदम शेषे कि फ्लैट हेड, फ्लैट माने आमरा कि जानी पुरो चैप्टा फ्लैट बा चैप्टा। ताहले एटा तुमि बुझतेई पाच्छो देखे जे एटा फ्लैट हेडटा, तार जोन्नो एटार नाम होच्छे फ्लैट हेड। एरपर देखो प्रथमे देखबो स्नैप हेड, जेटा एक नम्बरे आछे। कि आछे, इट्स द मोस्ट कमन टाइप्स अफ रिभेट, इट्स द मोस्ट कमन टाइप्स अफ रिभेट हेड एंड मोस्टलि यूज इन बॉयलार्स। एटा होच्छे सबथेके कमन रिभेट हेड, स्नैप हेडटा होच्छे सबथेके कमन रिभेट मैक्सिमाम क्षेत्रे। जेरकम धरो बॉयलार्स, बॉयलार्स माने आमरा जानी स्टीम इंजिन, जेखाने विभिन्न कोम्पानीते बड़ो बड़ो कोम्पानीते सेखाने स्टीम प्रोड्यूस करते बॉयलार यूज करा हय। बॉयलार एकटा माने जेखाने स्टीम बा बाष्प तैरि करते व्यवहार करा हय, सेखाने स्नैप हेडटा प्रचुर परिमाणे व्यवहार हय। एटा होच्छे ताछाड़ा सबथेके कमन जदि रिभेट हेड किछु बला हय सेटा होच्छे स्नैप हेड। एटा भालो करे माथाय राखबे, कोश्चेन आसते पारे जे स्नैप हेड बा सबथेके कमन रिभेट हेड कि, तखन किन्तु आंसर होबे स्नैप हेड, ठीक आछे। नम्बर टू देखो, नम्बर टू होच्छे काउंटार सिंक हेड। एबार एटा डेफिनेशन कि बला आछे, इट्स जेनारेलि ए स्मलेस्ट रिभेट हेड, दिस हेड इज हेड अफ दिस रिभेट कम्स उइथ इन द प्लेट एंड डज नट प्रोजेक्ट एबव द सार्फेस। এটা হচ্ছে ছোট আকৃতির একটা রিভেট, ঠিক আছে, অনেক ছোট এই রিভেটটা। তো এটা কি হয় মানে এর যে সারফেস প্লেটটা, ধরো আমি যদি দুটো মেটালকে জয়েন্ট করি, আমি যদি ধরো দুটো মেটালকে জয়েন্ট করি সেখানে মাঝখানে যদি আমি রিভেটটা দিই, এই পোর্শনে যদি আমি রিভেট দিই, আমার কি হয় ওপরের প্রান্তে মানে সারফেসের ওপর দিকে বা নিচের দিকে দুদিকেই রিভেটের হেডটা দেখতে পাওয়া দরকার, ঠিক যেরকমটা স্ন্যাপ হেডের ক্ষেত্রে হয়। মানে এখানে তুমি যদি এটা যদি দুটো প্লেট হয় আমার, এটার ওপরে হেড যে রিভেটের যে হেডটা সে রিভেটের হেডটা থাকে দেখতে পাওয়া যায়। কিন্তু কাউন্টার সিঙ্কের ক্ষেত্রে কি হয়, যখন আমি দুটো প্লেট জয়েন্ট করব, যখন আমি দুটো প্লেট জয়েন্ট করছি সেখানে আমার সেখানে কাউন্টার সিঙ্কের হেডটা কিন্তু দেখা যায় না, কারণ এটা হ্যামারিং করে দাবিয়ে দেওয়া হয়, মানে এটা দেখতে পাওয়া যায় না, মানে এর ওপরে বা কিছু থাকে না, জাস্ট এই প্লেন সারফেসের মানে ভেতরেই যা থাকা থাকে দুটো দুটো প্লেটের মাঝে, ওপরে কিন্তু কোনোরকম কোনো হেড দেখা যায় না, ক্লিয়ার। নেক্সট আমরা দেখব কনিক্যাল হেড, বা আগেই বললাম কনিক্যাল হেড বা কোন হেড। কোন হেড মানে কি, একটা কোণাকৃতি হবে, কোন হেড থেকেই যখন কোন হেড কথাটা আসছে তখনই আমরা বুঝতে পারছি যে এটা একটা কোণাকৃতি হবে। তাহলে দেখো ছবিটাও তোমরা বুঝতে পারছো, একটা রেক্টেঙ্গুলার শেপ, তার নিচে যে হেডটা আছে সেটা ত্রিকোণা ত্রিভুজাকৃতি ট্রায়াঙ্গেল শেপে আছে। এখানে কি বলেছে, দ্য স্ন্যাপ হেড ইজ ফিনিশড বাই হ্যামারিং
আ কনিক্যাল হেড। এর মানে কি? এর মানে হচ্ছে এই যে স্ন্যাপ হেডটা দেখছো, এই স্ন্যাপ হেডটাকে হ্যামারিং প্রসেসে বা কোনোভাবে শেপিং করে কনিক্যাল হেডে আনা হয়। এই যে পোর্শনটা, এই স্ন্যাপ হেডের এই পোর্শনটা, এটাকেই কেটে বা কোনো রকম কোনো শেপে এনে এরকমভাবে ত্রিকোণ আকারে বানানো হয়, ট্রায়াঙ্গেল শেপে আনা হয়। ওকে, তো নেক্সট, ইট ইজ নট অ্যাজ স্ট্রং অ্যাজ দ্য স্ন্যাপ হেড, বাট দ্য স্ন্যাপ হেড ইজ গ্রেটার দেন স্ন্যাপ, বাট দিস কনিক্যাল হেড ইজ গ্রেটার দেন আ স্ন্যাপ হেড। তো এর মানে কি? এই যে স্ন্যাপ হেডটা, এটা হচ্ছে সরি কনিক্যাল হেডটা স্ন্যাপ হেডের থেকেই বানানো, তার জন্য কনিক্যাল হেড কিন্তু স্ন্যাপ হেডের মতো এতটা স্ট্রং হয় না, কিন্তু লম্বাতে বেশি হয়। ঠিক আছে, যদি বলে যে লেন্থ কার বেশি, কনিক্যাল হেডের নাকি স্ন্যাপ হেডের, তখন কিন্তু হবে কনিক্যাল হেডেরই, স্ন্যাপ হেডের তুলনায় কনিক্যাল হেড লম্বাতে বেশি। কিন্তু যদি বলে স্ট্রং কে বেশি, তখন বলবে কনিক্যাল হেড, সরি স্ন্যাপ হেড, তখন কিন্তু কনিক্যাল হেড হবে না। ঠিক আছে, চার নম্বর কি, একদম শেষ যেটা, চার নম্বর হচ্ছে ফ্ল্যাট হেড। আগেই বললাম ফ্ল্যাট মানে কি, চ্যাপ্টা আকৃতির। তাহলে তুমি হেডটা দেখেই বুঝতে পারবে যে চ্যাপ্টা আকৃতির বা একটা রেক্ট্যাঙ্গুলার শেপে আছে, সেজন্য এটাকে বলা হয় ফ্ল্যাট হেড। তো ফ্ল্যাট হেডে কী বলা আছে, ফ্ল্যাট হেড ইজ ইউজড হোয়েন দ্য প্রজেক্টিং হেড অফ দ্য রিভেট সাজ আ স্ন্যাপ হেড, কনিক্যাল হেড আর অবজেক্টেবল ইটস ওয়ার্ক দেন দ্য স্ন্যাপ হেড অ্যান্ড কনিক্যাল হেড। মানে যখন ধরো আমাদের কনিক্যাল হেড বা স্ন্যাপ হেড বা আদার্স কাউন্টার সিঙ্ক হেড, এগুলো যখন ইউজ করা হয় না এমন কোনো জায়গায় যেখানে তিনটে ওপরের তিনটে রিভেটই ইউজ হয় না, তখন আমাদেরকে ফ্ল্যাট হেড ইউজ করতে হয়। ঠিক আছে, কখন আমরা ফ্ল্যাট হেড ইউজ করবো, যখন ওপরের তিনটে মানে স্ন্যাপ হেড, কাউন্টার সিঙ্ক হেড আর কনিক্যাল হেডটা আমরা ইউজ করবো না কোনো জায়গায়, সেক্ষেত্রে আমরা ফ্ল্যাট হেড ইউজ করবো। ঠিক আছে, এতটা পর্যন্ত বোঝা গেছে? তাহলে আমরা দেখছিলাম রিভেটের শেপ। ওকে, রিভেটের শেপ চারটা দেখলাম, আশা করছি তোমাদের ক্লিয়ার হয়েছে রিভেটের শেপ বা ব্যাপারটা কী, কীভাবে আমরা বুঝব। ঠিক আছে, তাহলে আজ এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করো। থ্যাংক ইউ।